সুমাইয়া সেদিন পার্কে ঘুরতে গেছিল। সবুজ ঘাসের বুকে রোদ্দুর গড়িয়ে পড়ছিল। হাওয়া খেলছিল চুলের ফাঁকে ফাঁকে। মনে হচ্ছিল প্রকৃতি নিজেই তার দিকে তাকিয়ে আছে। মাথার উপরে একখানা লাল গোলাপ, ঠিক যেন ভালোবাসার নীরব আলাপ। সে গোলাপ কথা বলে না, তবু বলে যায়, আজ কেউ না কেউ মন হারিয়ে ফেলবেই তাই। সুমাইয়ার হাঁটার ছন্দ ছিল ধীরে, চোখে ছিল না কোনো তারা, কোনো ভিড়ের ভিড়ে। সে হাসল যখন পার্কের বেঞ্চ থমকে গেল, পাখিরা গান থামিয়ে 1 সেকেন্ড তাকিয়ে রইল। ওই হাসি কোনো শব্দ করে না, তবু অনেকের বুকের ভেতর ঝড় তোলে যায় চুপচাপ। কেউ জানে না কেন, কিভাবে এক ঝলক হাসিতে এত মানুষ পাগল হয়ে যায়। পার্কে বসে থাকা অচেনা মুখগুলো হঠাৎই হয়ে উঠল চেনা চেনা। কারো মনে পড়ল প্রথম ভালোবাসা, কারো চোখে জমল পুরনো ব্যথার কণা। সুমাইয়া জানে না তার হাসি কত গল্প জাগিয়ে তোলে। সে জানে না তার লাল গোলাপ কত হৃদয় ছুঁয়ে চলে। এক শিশু তাকিয়ে বলল, আপু হাসে কেন এত সুন্দর? মা কিছু বলল না, চোখে তার নিজের কৈশোর। এক বৃদ্ধ বেঞ্চে বসে দীর্ঘশ্বাস ফেলল, হয়তো কোনো হারিয়ে যাওয়া নাম মনে পড়ল। সুমাইয়া শুধু হাঁটে, হাসে, আবার থামে। তার কাছেই শুধু এক বিকেলের ভ্রমণ, আর বাকিদের কাছে এক জীবনের ফ্রেম। লাল গোলাপটা একটু নড়ে উঠল হাওয়ায়, যেন বলল, আজ আমি ভাগ্যবান, কারণ এমন মাথায় এমন হাসির পাশে ফুলও চায় বারবার জন্ম নিতে আবার। সূর্য ধীরে ধীরে হেলে পড়ে পশ্চিমে, পার্কের ছায়া লম্বা হয় ধীরে। সুমাইয়া খিরে যায়, কিন্তু তার হাসি থেকে যায় অনেকের মনে। কেউ বাড়ি ফিরে লিখে ফেলে কবিতা, কেউ রাত জেগে ভাবে, এই তো জীবনটা। আর কেউ শুধু চুপ করে জানালার পাশে দাঁড়িয়ে লাল গোলাপের রং খোঁজে আকাশের তারায়। সুমাইয়া জানে না সে আজ কত হৃদয়ে বেছে রইল। সে শুধু জানে পার্কে গিয়ে মনটা আজ একটু হালকা হইল। আর তাই তো বলা যায় নিঃশব্দে, কিছু মানুষ প্রেম ছড়ায় না চেয়ে, শুধু একটুখানি হাসি আর মাথায় একখানা লাল গোলাপ নিয়ে।